হ্যালো ভেহিকেলস লাভার, নতুন আরও একটি অ্যাসেম্বল ভিডিও নিয়ে চলে এসেছি আমি। দেখো, একটা টেবিলের উপরে অনেকগুলো টয় ভেহিকেলস খুলে রেখেছি, জাস্ট তোমাদেরকে এখন অ্যাটাচ করে দেখিয়ে দিব। তো চলো বন্ধুরা, শুরু করি। প্রথমে আজকে আমরা যেই ভেহিকেলটাকে ফিক্সড করব সেটা হচ্ছে এই যে দেখো, এটা হচ্ছে একটা ইন্ডিয়ান টয় সিএনজি অটো রিক্সা। এটাতে কিন্তু তিনটা কালার ইউজ করা হয়েছে। দেখো, রেড, ব্লু অ্যান্ড গ্রিন কম্বিনেশন। চমৎকার একটি প্লাস্টিক টয় সিএনজি অটো রিক্সা। তো এটার যে নিচের অংশটা, এটাকে এখন আমরা ফিক্সড করব। এই যে দেখো নিচের অংশটা, এটাতে কিন্তু বেশ কিছু কেবলস, দেখো একটা সার্কিট প্যানেল, স্পিকার, সব কিছু আছে এখানে। বেশ পুরনো হয়ে গিয়েছে দেখো ভিতরটা। তো আমরা এখানে জাস্ট এটাকে ফিক্সড করে দিব এভাবে। এই যে দেখো, আমরা জাস্ট স্ক্রুগুলোকে এখন দিয়ে দিব। এই হচ্ছে আজকের স্ক্রু ড্রাইভার। তো এই যে দেখো, স্ক্রুগুলোকে আমরা টাইট করে দিচ্ছি। তো এই যে দেখো, প্রথম ভেহিকেলটা কিন্তু ফিক্স করে ফেললাম। অসাধারণ একটা টয় সিএনজি অটো রিক্সা, দেখো প্লাস্টিক টয় ভেহিকেল। তো চলো বন্ধুরা, এটা রেখে নেক্সট ভেহিকেলটাকে আমরা ফিক্স করে নেই। তো নেক্সট যেই ভেহিকেলটা আছে সেটা হচ্ছে এই যে দেখো, একটা ফাস্ট ফুড ডেলিভারি ভ্যান। দেখো, চমৎকার একটি ফুড কোর্ট ফাস্ট ফুড ডেলিভারি ভ্যান। তো এই হচ্ছে এটার নিচের অংশ। দেখো, এখানেও কিন্তু সেম জিনিস, এখানে সার্কিট প্যানেল হতে শুরু। দেখো, স্প্রিংয়ের একটা পার্টস দিয়েছে এখানে। আমরা জাস্ট এটাকে ফিক্সড করে দিব এভাবে। এই যে দেখো, খুবই চমৎকারভাবে কিন্তু এটা ফিক্স করে ফেললাম। কিন্তু এরপরেও কিন্তু কয়েকটা স্ক্রু আমাদেরকে ফিক্স করতে হবে। বন্ধুরা দেখো, বলতে না বলতে কিন্তু এই স্প্রিংয়ের ফাস্টফুড ডেলিভারি ভ্যানটা কিন্তু ফিক্স করে ফেললাম। টোটাল দুইটা ভেহিকেল কিন্তু এখন ফিক্স করেছি, তোমাদেরকে দেখিয়েছি। তো চলো এরপরে যেই ভেহিকেলটা আছে সেটা ফিক্স করে নিই। এই যে দেখো, একটা এসইউভি টয়, ব্লু কালারের একটি টয় কার। খুবই অসাধারণ প্লাস্টিক টয় ভেহিকেল, এসইউভি টয় কার। দেখো, পেট্রোল। তো এটার নিচের অংশ হচ্ছে এটা। দেখো, একেবারে নিউ একটি টয়। এই যে দেখো স্পিকার, এই যে সার্কিট প্যানেল, এই যে দেখো এলইডি লাইটস, সব আছে এখানে। আমাদেরকে জাস্ট এভাবে এটাকে ফিক্স করে দিতে হবে। এখন জাস্ট স্ক্রুগুলোকে দিয়ে দিব। এই যে বন্ধুরা দেখো, এই কাঠটাও কিন্তু ফিক্সড হয়ে গিয়েছে। এখন আমাদের যেটা করতে হবে, এটার সামনের যে চাকাগুলো আছে, চাকাগুলোকে ফিক্সড করে দিতে হবে। এই যে দেখো, ওয়াও! তো বন্ধুরা দেখো, এই ভেহিকেলটা কিন্তু একেবারে ফুললি কিন্তু ফিক্সড হয়ে গেল। ব্লু কালারের টয় এসইউভি কার। দেখো, পেট্রোল, খুবই পপুলার একটি টয় কার। তো চলো বন্ধুরা, এই ভেহিকেলটাকেও রেখে দিই। তো নেক্সট যেই ভেহিকেলটা আমরা ফিক্সড করব, এই যে দেখো, এটা হচ্ছে মিনি সাইজের একটি ডাইকাস্টের ফায়ার ট্রাক, 6 চাকার ফায়ার ট্রাক।
তো এটার যে উপরের অংশটা, এই যে দেখো উপরের অংশটা কতটা বিউটিফুল দেখো। তো আমরা জাস্ট এভাবে এটাকে ফিক্সড করে দিব, এই যে, তাহলে কিন্তু এটা ফিক্সড হয়ে যাবে। এখানেও কিন্তু দুইটা স্ক্রু আছে, এই যে একটা দেখো, দুইটা স্ক্রু। এই দুইটা স্ক্রুকে আমাদের সুন্দর করে ফিক্সড করতে হবে। এরপরে আরও একটা স্ক্রু আছে এখানে। এই যে দেখো বন্ধুরা, বলতে না বলতে কিন্তু রেড কালারের এই ফায়ার ট্রাকটা আমরা ফিক্সড করে ফেললাম। দেখো কতটা চমৎকার ড্যাশিং ডিজাইন, খুবই চমৎকার ডিজাইনের কোয়ালিটিফুল একটি টয় ডাইকাস্টের একটি ফায়ার ট্রাক। তো বন্ধুরা, এরপরে যেটাকে ফিক্সড করব সেটা হচ্ছে এই ভেহিকেলটা। দেখো এই যে এটা নিচের অংশ। এই যে দেখো, এটা হচ্ছে একটা জিপ কার। তো এই জিপ কারটাকে আমরা প্রত্যেকটা গার্ডের সাথে এটাকে অ্যাডজাস্ট করে দিব, তাহলে এটা ফিক্সড হয়ে যাবে। এই যে বন্ধুরা দেখো, এটা কিন্তু ফিক্সড হয়ে গিয়েছে। এখন আমাদের যেটা করতে হবে, এটা যে নিচের চাকাটাকে ফিক্সড করে দিতে হবে। ওয়াও, দেখো জিপ কারটা কিন্তু অলমোস্ট ফিক্সড, অরেঞ্জ কালারের। এরপরে উপরের যেই দেখো, উপরে যে অংশটা আছে এটাকে ফিক্সড করে দিচ্ছি। এই যে দেখো, জিপ কারের লুকে চলে এসেছে। অসাধারণ একটি জিপ কার, ডিজাইনটা দেখো। এটা কিন্তু প্লাস্টিক চিপেস্ট একটি টয় ভেহিকেল দেখো, কিন্তু এটার পেছনে একটা চাকা আছে। এই যে দেখো, এই যে এখন পুরোটাই কিন্তু পরিপূর্ণ হয়ে গেল। তো বন্ধুরা, এই ভেহিকেলটা ওকে রেখে দিচ্ছি নেক্সট ভেহিকেলটাকে অ্যাটাচ করার জন্য। নেক্সট যেই ভেহিকেলটা অ্যাটাচ করবো, এই যে দেখো একটা এক্সকেভেটর, চমৎকার একটা টয় এক্সকেভেটর। এই যে এক্সকেভেটরের নিচের অংশ দেখো, নাইস। এটাও কিন্তু একটা স্ক্রু আছে এখানে, স্ক্রুটাকে আমরা দিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা দেখো, সুন্দর মতো কিন্তু এটা ফিক্সড হয়ে গেল। এখন জাস্ট চাকাগুলোকে ফিক্সড করে দিতে হবে। ওয়াও, চমৎকার দেখো, অসাধারণ একটা ইঞ্জিনিয়ারিং সিরিজের মোস্ট পপুলার একটি টয় এক্সকেভেটর আমরা তোমাদেরকে ইতিমধ্যে ফিক্স করে দেখালাম। তো চলো এটাকেও রেখে নেক্সট ভেহিকেলটা ফিক্স করে দিই। নেক্সট সর্বশেষ যে ভেহিকেলটা আছে দেখো, একটি নোয়া কার, ব্যান্টেন স্টিকার করা, ব্যান্টেন প্রেজেন্ট নোয়া কার। এই নোয়া কারটাকে আমরা এখনই ফিক্সড করব। এই যে দেখো, এটাও কিন্তু চমৎকারভাবে ফিক্স করে ফেলছি। নাইস। এই যে বন্ধুরা দেখো, নোয়া কারটাও কিন্তু ফিক্সড হয়ে গেল। এখন যেটা করবো, এটা চাকাগুলিকে ফিক্স করে দিব। এই যে দেখো, ফিক্সড হয়ে গেল। নোয়া কার, প্লাস্টিক চিপেস্ট, একেবারে লো কোয়ালিটি একটি টয়। এই যে সবগুলো ভেহিকেল কিন্তু এখানেই আছে। আর এটা হচ্ছে একটা মোটর বাইক, দেখো স্পোর্টস মোটর বাইক। এটা কিন্তু ফিক্সড করার কিছুই নেই, এটা অলমোস্ট ফিক্সড করা ছিল। তো দেখো কতগুলো টয় ভেহিকেল আজকে আমরা ফিক্স করেছি আর তোমাদেরকে দেখিয়েছি। প্রত্যেকটা ভেহিকেলই কিন্তু ইউনিক।
তো আই হোপ তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। এরকম ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আজ আমি যাচ্ছি বন্ধুরা, বাই বাই।